আমরা যখন আঙুলের গাঁট ফাটাই তখন একটা আওয়াজ হয় কেন? সব থেকে বেশি সময়ের জেলের যে শাস্তি সেটা কতদিন বা কত বছরের জন্য আর কাকেই বা দেওয়া হয়েছিল? আর আজকে আপনারা দেখবেন এই পৃথিবীর সব থেকে ছোট আর্টিফিশিয়াল হার্ট। তাহলে চলুন শুরু করা যাক। আপনি কখনো না কখনো তো নিশ্চয়ই নিজের আঙুল, যেগুলো ওই আঙুলের গাঁট তো নিশ্চয়ই ফাটিয়েছেন। সবাই আমরা ফাটাই ফ্রি টাইমে। তো এই গাঁট ফাটালে যে আওয়াজটা হয় এটা কেন হয় বলুন তো? আসলে আমাদের যে হাড়ের জয়েন্টগুলো মানে গাঁট পোর্শনগুলো, ওখানে সাইনোভিয়াল ফ্লুইড থাকে। আর এই সাইনোভিয়াল ফ্লুইডের মধ্যে যে এয়ার বাবলসগুলো থাকে, মানে হাওয়া ভর্তি বুদবুদ, সাবানের ফেনার মতো যেগুলো, ওই রকম ওগুলো আমরা যখন এই গাঁট ফাটাই তখন ওগুলো পেছনের দিকে প্রসারিত হয়। আর এই যে গাঁট ফাটানোর সাউন্ডটা আমরা পাই, এটা আসলে কোনো হাড় আমাদের ভাঙে না। আসলে এতে আমাদের হাড়ের কোনো ক্ষতি হয় না। এটা আসলে ওই যে এয়ার বাবল যেগুলো, ওইগুলো ফাটে, ব্যাস এটাই। এবারে যেটা দেখছেন এটা হোল ওয়ার্ল্ডের সবথেকে স্মলেস্ট হ্যান্ডমেড চেস। এটা এতটাই ছোট যে একটা কয়েনের থেকেও এটা পাতলা। এর সাইজটা দেখুন, 8x8 mm, মানে 0.32 × 0.32 ইঞ্চ। 2020-র 22 অগাস্ট আমেরিকার ক্যালিফোর্নিয়ার ডেভিড ঘাজারিয়ান এটাকে বানিয়েছিলেন। তিনি এতে 18K ইয়েলো কালার আর তার সঙ্গে হোয়াইট কালার মিশিয়ে এই পুরো ফ্রেমটাকে বানিয়েছিলেন। গজব। চুইংগাম আমরা প্রায় খাই, ইয়েস অর নো? नहीं। চুইংগাম আমরা মাঝে মাঝেই খাই। চুইংগামে পলিথিনিক প্লাস্টিক থাকে, সবসময় খাওয়া উচিত নয় এটা। আর এটাও জেনে রাখুন যে এটা 100 বছরে ফেলে দেওয়ার পরে কিন্তু নষ্ট হয় না। বাট এবার যেটা আপনাদের দেখাবো এটা কিন্তু ইউনিক। 5700 বছরের পুরনো একটা চুইংগামের ছবি দেখুন। এটা যে সময় চুইংগাম, ওই সময় চুইংগাম বানানো হতো বার্চ টার দিয়ে। একটা ন্যাচারাল প্রসেসে এটা বানানো হতো। আর এই চুইংগামটা রিসেন্টলি ডেনমার্কে পাওয়া গেছে। মডার্ন টাইমসের মেডিকেল সায়েন্স কোন জায়গায় পৌঁছে গেছে তার একটা ছোট্ট নমুনা দেখুন, রিয়েলি ইমপ্রেসিভ মনে হবে আপনার। এইটা পৃথিবীর স্মলেস্ট আর্টিফিশিয়াল হার্ট, আর যেটা একটা 16 মাসের বেবির বডিতে ইমপ্ল্যান্ট করা হয়েছে। আসলে বন্ধুরা, ইটালিয়ান একটা বেবির শরীরে হার্টের প্রবলেম ছিল, আর যতক্ষণ না তার সেই হার্টটাকে ট্রান্সপ্ল্যান্ট করা যাচ্ছে ততক্ষণ তাকে বাঁচিয়ে রাখার জন্য 13 দিন পর্যন্ত এই আর্টিফিশিয়াল হার্টটা তার শরীরে ইমপ্ল্যান্ট করা হয়েছিল। যাই বলুন, সায়েন্স আর মেডিকেল সায়েন্স একটা নেক্সট লেভেলে চলে গেছে এখন। হ্যাটস অফ টু দিস ডক্টরস অলসো। লংগেস্ট প্রিজন সেন্টেন্স, এই ব্যাপারটা খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার। আসলে বন্ধুরা, জাজরা যখন কোনো আসামির এগেনস্টে সাজা ঘোষণা করেন তখন তারা সব থেকে কত দিনের জন্য সাজা হতে পারে সর্বাধিক, সেটা তারা তাদের ভার্ডিক্টে ক্লিয়ার করে দেন। তো এখানে ব্যাপার হলো, আপনি জানেন কি এই পৃথিবীতে সব থেকে লম্বা টাইমের জন্য, লংগেস্ট টাইম কোনো জেলের সাজা শোনানো হয়েছিল কাকে এবং সেটা কত দিনের জন্য? তাহলে দেখুন, গ্রেনাডোস নামের একজন ব্যক্তিকে 42,768টা চিঠি সে ডেলিভার করতে পারেনি। অ্যাকচুয়ালি সে একজন পিয়ন ছিল, তো সেই জন্যে সে চিঠি ডেলিভার করতে পারেনি বলে মাত্র 22 বছর বয়সেই তাকে তার প্রসিকিউটর অবিলম্বে 3,84,912 বছরের কারাদণ্ডের সাজা দেন। যদিও তিনি 9 বছর পরে অবশ্য এই সাজা থেকে মুকুব হয়ে যান এবং তিনি জেল থেকে বেরিয়েও আসেন। আপনি জানেন কি ম্যাকডোনাল্ডসের যে ডেলিভারি ট্রাকস যেগুলো ইউকেতে চলে, সেগুলো কোন ফুয়েলে চলে? পেট্রোল, ডিজেল, সিএনজি এরকম কিছু? একদম না। আসলে বন্ধুরা, ম্যাকডোনাল্ডস ইউকেতে তাদের যত ডেলিভারি ট্রাকস চালায় সেটা পুরোটাই তাদের যে ইউজড কুকিং অয়েল, যেগুলো তাদের ফার্মে ইউজ হয় বা তাদের রেস্টুরেন্টে ইউজ হয়, সেই ইউজড কুকিং অয়েল দিয়ে তারা পুরো ডেলিভারির যে ট্রাক সেটাকে চালিয়ে থাকে। जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे। এবার একটা লাইফ ফ্যাক্ট হয়ে যাক। খেয়াল করে দেখবেন যে খাবারগুলো আপনার একদম ছোটোবেলায় যখন আপনি কিড ছিলেন সেই সময় যে খাবারগুলো আপনার ভালো লাগতো না, সেই খাবারগুলো কিন্তু এখন আপনার খেতে বেশ টেস্টি মনে হতে পারে। ভালো লাগবে কি? লাগে তো। আসলে এর পেছনে কারণ হচ্ছে প্রত্যেক 7 বছর অন্তর আমাদের জিভের যে টেস্ট বাডস ওগুলো
চেঞ্জ হতে থাকে, রিসাইকেল হতে থাকে। দ্যাটস ওয়াই আজকের এই পুরো ভিডিওটা আপনাদের কেমন লাগলো এটা নিশ্চয়ই আপনারা আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল বাটনে অবশ্যই প্রেস করবেন। সবাই ভালো থাকবেন, টেক কেয়ার, টাটা।